হাই বন্ধুরা, আমি আব্দুর রহিম। আজকে আপনাদের সামনে বয়া এমন মাইক্রোফোনটি নিয়ে এসেছি। আজকে মাইক্রোফোনটি রিভিউ এবং আনবক্সিং করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বয়া এমনের প্যাকেট। এইখানে আছে সিরিয়াল নাম্বার এবং এর উপরে আছে একটা স্টিকার। তো চলুন প্যাকেটটা খুলে ফেলি। এই তো খুলে বেরোয় আসলো। এখানে আছে ম্যানুয়াল, এর ভিতরে আছে ওয়ারেন্টি কার্ড। একটা ব্যাপার মনে রাখবেন, এটার 1 বছরের ওয়ারেন্টি দিবে বয়া এমন থেকে। তবে অনেক দোকানদার এটা দিতে চায় না, তো এটা আপনাদের মাথায় রাখতে হবে যেন দোকানদারের কাছ থেকে নিতে পারেন চেয়ে। যাই হোক, ওয়ারেন্টি কার্ডটা আমি এখন রেখে দিই প্যাকেটের ভিতরে। এই হচ্ছে ম্যানুয়াল। চাইলে আপনারা ম্যানুয়ালটা পড়তে পারেন। যাই হোক, আমি আপাতত এটা পড়তেছি না, এটা আমি সাইটে এখন রেখে দেব। ওকে, এই হচ্ছে আমাদের বয়া এমন। প্যাকেটটা খুলে ফেলি। এই তো বেরিয়ে আসলো। আর এর ভিতরে আছে আরেকটা প্যাকেট। আসলে এই যে প্যাকেটটা দেখছেন বয়া এমন লেখা, এটা আসলে বেশ সুন্দর একটা প্যাকেট। যাই হোক, রেখে দিই। আর এই হচ্ছে আমাদের মাইক্রোফোন। এইখানে এটা দিয়েই আসলে অডিওগুলো রেকর্ড হবে। আর এখানে আপনার ব্যাটারি লাগাতে হবে। সব কিছুই দেওয়া আছে প্যাকেটের ভিতরে। তো এই প্যাকেটটা খুলি। এই প্যাকেটের ভিতরে 3টা জিনিস আছে। একটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটাও আলাদা আর একটা প্যাকেট দিয়ে করা হয়েছে। আমি একটু ফোকাস করে নিলাম। এই ব্যাটারিটা আসলে ইউজ করতে হবে। আর তারপরে আরেকটা পপ ফিল্টার আছে। এই হচ্ছে পপ ফিল্টার। এটা আমাদের রেকর্ডিং মাইকে এখানে লাগাতে হবে। যাই হোক, আর এই ব্যাটারিটাও আমি খুলে এখন লাগাই দিব ব্যাটারিটা এখানে। তবে ব্যাটারিটা খেয়াল রাখবেন যেন উল্টোপাল্টাভাবে না লাগে, তাহলে রেকর্ডিং কাজ করবে না। আর এইখানে আবার আরেকটা সুইচ আছে, যেটা অন না করলেও আপনার রেকর্ডিংটা স্টার্ট হবে না। ক্যামেরার সাথে লাগায়ে আপনার ওই সুইচটা অন করতে হবে। যাই হোক, আমি এখন এর ভিতরে ঢুকাই দিলাম। ওকে, লাগানো কমপ্লিট। এখন আমি আসলে প্যাচটা লাগাই দিব। এই তো হয়ে গেল। হ্যাঁ, তো এখন আমরা ক্লিপটা লাগাবো। বন্ধুরা, ক্লিপটা লাগানো আসলে মাইকের সাথেই লাগাতে হয়, তো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। তার আগে এই জ্যাকটার ব্যাপারে একটু বলি। এই জ্যাকটাও দিয়ে দিছে। এটা একটা কনভার্টার জ্যাক বলতে পারেন। এটা ওই সাউন্ড বক্স বা অন্য রেকর্ডিংয়ের সাথে লাগে। তো এগুলো আমাদের কম্পিউটার এবং এর সাথে দরকার হবে না। তো এখন আমি ক্লিপটা এখানে লাগাই দেবো। ক্লিপটা দেখুন, এখানে একটা জায়গা আছে, একটা ঘাস কাটা একটা জায়গা, ওখানে জাস্ট ধরে চাপ দিতে হবে, তাহলে লেগে যাবে। এই তো লেগে গেল। আমি যদি একটু আপনাদের দেখাই, এই যে এইখানে এখানে জাস্ট ক্লিপের একটা খাস কাটা জায়গা আছে, ওটা ধরে চাপ দিলে লেগে যাবে। তো যাই হোক, এই ছিল আমার আনবক্সিং। এখন আপনারা যে অডিওটি শুনছেন, এটা বয়া এমন দিয়ে রেকর্ড করা। আর আমি এই অডিওটা এডিট করব না, যাতে আপনারা অরিজিনাল সাউন্ডটা শুনতে পান। এবং দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটি এখানে সেট করা, এবং আমি খুব স্বাভাবিকভাবে কথা বলছি, খুব জোরে কথা বলতেছি না। তো এটাই হচ্ছে এর আউটপুট এবং রেজাল্ট। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ।